আমার এনার্জি নেই। আজকে তো শেয়ার হওয়ার কথা। আজকে শেয়ার হওয়ার কথা আছে, কিন্তু হোক আজকে বৃহস্পতিবার হাত খাবো। তাহলে আমাকে সকালবেলা বলে দিচ্ছে, কথা বলে তোর কথা শুনে কি করবো? বলছে ও আমাকে যে দিত মানে আমি জানি না, আমরা খাই। পয়সা মুখ একদিন পিকনিক করি। হ্যাঁ, মুরগি রোটা কয়েক বাঁধিলা তোর তো ভাই বিনোদন যারা খারাপ করতেছি লোকজন দেখি না খারাপ হবে, খারাপ দ্বিতীয় থেকে যাবে। যারা খারাপ হবে সেটা একটা বোতল ঢুকেছে দিব। জাম জাম মুই ছটা দিয়ে আসি আমি পিচ পাটি বলি উল্টা উল্টি করে একটা পাল্লায় ওঠা যায় দুইখান ওঠা যায় তোমার কথা ভিডিও করতে ওইটা মাথা চিন্তা করি তো